পিপিআর রোগে। তো সে কিন্তু রোগটা কিন্তু আপনার বুঝবে না, যে মনে করবার আছে যাই ছাগলের মনে একটু জ্বর টরলাম হয়েছে, তো শরীর একটু গরম গরম দেখা যাচ্ছে, সে একটু নাফা নুপাবি যাবি আইনে, ঠিক আছে, খাওয়াইলো, খাওয়ানোর পরে কিন্তু আপনার ছাগল কিন্তু সুস্থ হইল না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল দেখতে দেখতে আজকে আপনার 1 লক্ষ সাবস্ক্রাইবার পার হয়েছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এমন একটি জায়গায়, সেটা হচ্ছে আমাদের সোহেল ভাইয়ের ফার্মে। আপনারা জানেন, যখন আমাদের চ্যানেল স্টার্ট হয়, সর্বপ্রথম যে ভিডিওটি আমরা আমাদের চ্যানেলে ছাড়ি, সেটি কিন্তু আমাদের সোহেল ভাইয়ের এই ছাগলের ফার্মের ভিডিও। আজকে থেকে প্রায় 4 বছর আগের কথা। তো আজকে আমরা যখন 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আমাদের চ্যানেলে, সেটা আমার পাশাপাশি আপনাদেরও কিন্তু অনেক বড় ক্রেডিট। চলেন আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আমাদের সোহেল ভাইয়ের কী অবস্থা, তার ফার্মের কী অবস্থা, বা তার বিজনেসের বর্তমানে কী অবস্থা, কেমন চলছে। কারণ আপনারা জানেন, এর মধ্যেও কিন্তু মাঝখানে আমরা সোহেল ভাইয়ের অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম, তো সেখানে ঘাসের ভিডিওগুলো বেশি আনা হয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই, সোহেল ভাইয়ের ছাগলের ফার্মের কী খবর, সেটার একটা ভিডিও দিন। তো আমি ওয়েট করতেছিলাম যে কখন আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আর আমি সোহেল ভাইকে নিয়ে আবার একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। তো চলুন আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে সোহেল ভাইয়ের ফার্ম নিয়ে আমরা আলোচনা করব, সম্পূর্ণ বিষয়গুলো দেখার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো সোহেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার কি মনে আছে, যখন আমাদের চ্যানেলে প্রথম ভিডিও ছাড়ি, আপনার এখান থেকে ভিডিও করছিলেন, আপনি বসেছিলেন? হ্যাঁ, বসে এই জায়গায় ভিডিও করছিলাম। এটা কতদিন হয়েছে মোটামুটি? এটা আপনার 4 বছর, প্রায় 4 বছর হয়ে গেছে। হ্যাঁ। তো আজকে 4 বছর পর আবার আপনার ফার্মে আমরা আসলাম নতুন করে। আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, ঠিক আছে। তো আমাদের দর্শকদের একটু এই ব্যাপারে আপনি বলবেন যে বর্তমানে এখন আপনার ফার্মের কি অবস্থা, বা এই যে ছাগলের খামার করে আপনি এত বছর যাবত করতেছেন, এত বছরের যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আজকে আমাদের দর্শকদের সাথে আপনি শেয়ার করবেন। তো প্রথমে আমি আপনার কাছে জানতে চাইবো যে বর্তমানে আপনার ছাগলের ফার্মের কি অবস্থা আছে? না, মাশাআল্লাহ, ছাগল সবগুলি সুস্থ আছে, ছাগল ভালো আছে। আর আপনার রোজার ঈদের সামনে কিছু ছাগল আপনি বিক্রি করা হয়েছে। দেখা গেছে আপনার সামনে আমাদের এই জায়গায় আপনার 2 বছর ধরে একটু সমস্যা হইবার লাগছে। দেখা গেছে বন্যায়, এগুলো বছর আপনার বন্যা হয় নাই, তো আপনার এই যে খাল দিয়ে আপনার পানিটা আসে, ওই আপনার এগুলো বছর আপনার বন্ধ ছিল এটা। তো 2 বছর ধরে এটা ছাইড়ে দেওয়ার কারণে একটু সমস্যাগুলো আছে। তো বন্যার আগে আমরা কিছু ছাগল আপনার বিক্রি করা হয়েছে। তো প্রয়োজনের যে ছাগলগুলো এইগুলো আপনার রেখে দেওয়া হয়েছে। কিছু ছাগল বাচ্চা দিবার লাগছে, মোটামুটি আপনার 3 মাস 4 মাস 4.5 মাস এরকম প্যাকেট আছে। তারপরে কয়েকটা ছাগল আপনি বাচ্চা দিছে, যেমন একটা ছাগলে 4টে বাচ্চা হয়েছে, 4টে বাচ্চা হয়েছে। তো আমরা কিছু ছাগল আপনারা রেখে দিয়েছি। দেখা গেছে বন্যার সময় এই আপনার ছাগল একটু রাখায় সমস্যা হয়, ঠিক আছে, এই জন্য আপনার আমি করছি, চাপাই দিছি। তো মোটামুটি এখনও আছে বেশ ছাগল, যেগুলি আছে আপনার সম্পূর্ণ ছাগলগুলি প্রেগনেন্ট আছে। এইগুলি আপনার আমি জন্য রেখে দিয়েছি, যেগুলি আপনার 1 মাস 1.5 মাসের ভিতরে সম্পূর্ণ ছাগলের বাচ্চা পাবো। দেখা গেছে বন্যা পার হইলে বোধহয় মোটামুটি আবার 150-200 ছাগল বাচ্চা দিয়ে আপনার হয়ে যাইব। এই জন্য কিছু ছাগল আপনি বিক্রি করা আপনার হয়েছে। তা আমরা প্রতিনিয়ত আপনার 2টা 5টা 10টা মোটামুটি কাস্টমার আইলে বোধ আমরা বিক্রি করে থাকি বিভিন্ন ফার্মে, ঠিক আছে। আপনার আসে আমাদের কাছে, তো আমরা আপনার কিছু ছাগল বিক্রি করে থাকি। তো এরকমভাবে মনে করেন আমরা প্রতি বছরে আমরা নির্দিষ্ট কোনো আপনার সময় নাই যে কাছে আপনার ঈদে বেচুম বা ঈদের পরে বেচুম, এরকম কোনো আমাদের কোনো কালেকশন নাই। দেখা গেছে আমাদের কাছে যে কোনো লোক আইলো, আইসা ফার্মে দেখে ভালো লাগলো, ভাই 10টা ছাগল এন থেকে বাইলাম নিমু, ঠিক আছে ভাই নেন, সমস্যা নাই। দেখা গেছে এরকম আমরা সারা বছর আমরা বিক্রি করে থাকি। এখন বর্তমানে আপনার এখানে কি কি জাতের ছাগল আছে? এখন বর্তমানে আপনার ব্ল্যাক বেঙ্গল আছে, তারপর আপনার যমুনা পারি আছে, তারপর আপনার শিরোহী করস আছে, এই কয়েকটা কোয়ালিটি আছে বর্তমানে। তো বন্যার পরে কি আপনাদের এখানে কি মানে কোয়ালিটি কি বাড়ান উঠান এরকম কিছু হয়, মানে দামি ছাগলগুলোর কি সংখ্যা বাড়ে? তখন বাড়ে যখন আপনার এখন যেগুলি বাচ্চা ছাগল আছে, এগুলি সম্পূর্ণ ছাগল প্রেগনেন্ট, এগুলি আপনার বাচ্চা হইব, অটোমেটিক আপনার বাইরে যাবে, ঠিক আছে। বা আপনার অনেকজন আছে যে ফার্ম টারাম করবার লাগছে, দেখা গেছে আপনার বিভিন্ন কারণবশত আপনার বিক্রি করবো, দেখা তাদের কাছ থেকে আমরা আবার 10টা 20টা, ঠিক আছে, কিনে নিয়ে আসি, আইনা আবার, ঠিক আছে, ফার্মে রাখি, যেমন হ্যাঁ দেখে নিয়ে আসি কালেকশন করে। আচ্ছা, এখন বর্তমানে আপনি তো ফার্ম তো অনেক বিশাল, আপনার ঘর তো অনেক বিশাল,
বর্তমানে এখানে কতগুলো ছাগল রাখার আপনার ক্যাপাসিটি আছে? আমার ঘরে আপনার 300 ছাগল রাখা যাবে। মোটামুটি 300 ছাগল? 300 ছাগল, হ্যাঁ হ্যাঁ, 300 ছাগল রাখা যাবে। আসলে আরো তাহলে ঘরের মোটামুটি দরকার মনে হয়, কারণ সামনে তো যেভাবে পরিকল্পনা করতেছেন তাতে মনে হয় আরো দরকার লাগবে আপনার। আসলে ভাই ছাগল আমরা দেখা গেছে আপনার এই যে যেরকম থাকে এরকম রাখারই আপনার চিন্তা ভাবনা ঠিক আছে করি, বেশি বাড়ানোর চিন্তা ভাবনা করি না। এর জন্য আপনার এই লোক পাইতে পারলাম আপনার মানে সব থেকে বড় সমস্যা এই যে লোক পাওয়া যায় না। দেখা গেছে একজন যায় এলাম একজন আসে, এই জন্য ছাগল বেশি বাড়ানোর চিন্তা ভাবনা করি না। আমরা পাশাপাশি কাটিং বিক্রি করি, ওই জায়গায় আমাদের কিছু লোকের প্রয়োজন হয়, ঠিক আছে। দেখা গেছে সব কিছু মিলায় মানে এই জায়গায় একটু কাটিং দেখা গেছে আপনার সকালে আপনি বিকালে কাটলে বোধ চলে, কিন্তু ছাগল তো আর আপনি তা না, এটা নিয়মিত আপনি খাওয়ান দিতে হবে। হ্যাঁ, পরিচর্যা করা যায় ওই একটা লিমিট পর্যায়ে রাখেন, লিমিট পর্যায়ে ঠিক আছে রাখি, যতটুকু পরিচর্যা আপনার করুন যায়। আর এই মোটামুটি ধরেন আপনার 200-250 ছাগলের জন্য কি পরিমাণ জায়গার আপনার ঘাসের মানে আবাদ করেন আপনি? আসলে আমরা তো আপনার ঘাসের আপনার বর্তমান আছে 30 বিঘা, কিন্তু 30 বিঘা তার ছাগলের জন্য লাগে না। আমরা কাটিং বিক্রি করি, দেখা গেছে ওই কাটিং এর আপনি মাথা যা বাইরে ওইটাই ছাগল রে ঠিক আছে আপনার খাওয়াই। দেখা গেছে আপনার ফার্ম যারা আপনার করবেন তাদের জন্য আপনার প্রত্যেকটা ছাগলের জন্য সর্বনিম্ন আপনার 1% যে আপনার জায়গা লাগবে, 1% সর্বনিম্ন। তা আপনি ছাগলের জন্য আপনি যেমন আপনি জারা ঘাস, তারপরে আপনার জার্মান হোয়াইট, এই দুইটা করবেন। এক ধরনের ঘাস আপনি ছাগলের জন্য ঠিক আছে কখনো কেউ যেন না করে, এই দুই ধরনের ঘাস করলে বোধে ছাগলের জন্য বেটার। আচ্ছা, তো আরেকটা বিষয় আমাদের দর্শকদের বলবেন, কারণ অনেকেই আমাদের নতুন ভাইয়েরা আছে, বিশেষ করে যারা বিদেশে থাকেন, প্রবাসী ভাইয়েরা যারা আছে, তারা অনেকে আমাদেরকে ফোন করে যে ভাই আমরা এরকম একটা ফার্ম করতে চাই, তো সেই ক্ষেত্রে কি করা যায়, মানে আমরা কিভাবে করতে পারি। তো তাদের উদ্দেশ্যে শরীর ভাই আপনি মূল্যবান কিছু মতামত দেবেন, কারণ আপনার এই বিষয়ে অনেক অভিজ্ঞতা, তো তারা কিভাবে আসলে আপনার বিদেশে যারা থাকে অনেকজন বিভিন্ন আপনার ইউটিউব দেখে কিন্তু আপনি ঠিক আছে মানে হয় ঠিক আছে আমি একটা ফার্ম ঠিক আছে করুম, বা 10 বছর 20 বছর ধরে আমি বিদেশে রয়েছি, এখন আর বিদেশের বাড়ি ঠিক আছে ভালো লাগে না। ভালো লাগলো বোধ সন্তানের একটা ঠিক আছে মায়া আছে, ঠিক আছে বাড়ি যখন নিয়ে গেলাম আসে, ঠিক আছে তখন দেখা গেছে আপনার এই যে সন্তানের মায় পড়লে বোধ আর কিন্তু বিদেশে যাইতে মন চায় না, যে ভাই টাকা পয়সা দিলাম ঠিক আছে কী হবে, তাদের জন্য আমি টাকা ঠিক আছে রোজগার করি, তাদেরকে যদি আপনি ঠিক মতন যদি আপনার সাথে ঠিক আছে না পাই, তাহলে টাকা দিলাম ঠিক আছে কী হবে। তারা অনেকজনে ঠিক আছে চিন্তা ভাবনা করে যায় কি তারিখ আপনি বাসায় যায় ঠিক আছে বাড়ি যায় একটা ফার্ম দিব, তো ভাই বিদেশ তাই সে সাইডে ফট করে কি ওই ঘর দিবেন না, ঘর দিয়ে ঠিক আছে দেখা গেছে অনেকজনে আপনি ঘর একটা দিয়েই 8 থেকে 20টা 30টা ছাগল নিয়ে মনে এখন ফার্ম আপনি শুরু করার পরে দেখেন আপনার যদি একটা ছাগল সমস্যা হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ছাগল কিন্তু আপনার ঠিক আছে মারা গেল পিপিআর রোগে, তো সে কিন্তু রোগটা কিন্তু আপনার বুঝবে না, যে মনে করবার আছে যাই ছাগলের মনে একটু জ্বর টরলাম হয়েছে, তো শরীর একটু গরম গরম দেখা যাচ্ছে, একটু নাফানো পাবি যাবি আইনে ঠিক আছে খাওয়ানোর পরে কিন্তু আপনার ছাগল কিন্তু সুস্থ হইল না। তো যারাই আপনার ফার্ম করবেন তারা আপনার যে কোনো ফার্ম ভিজিট করবেন, বা আপনার এই যে যারা নাকি আপনার পুরান খামারি আছে তাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি একটা ফার্ম করব, কিভাবে ঠিক আছে পরিচর্যা করব, বা ছাগলের রোগ সম্বন্ধে ঠিক আছে কিছু বলেন, বা তাদের জায়গায় 2 দিন 5 দিন থাইকে ঠিক আছে কি আপনার করণীয় ঠিক আছে বিষয় আছে সম্পূর্ণ ঠিক আছে সম্পূর্ণ দেখে বুঝে তারপরে আপনি ফার্ম দেন, তাতে আপনি ফার্ম আপনার লস হবে না। আচ্ছা আচ্ছা, খুব ভালো পরামর্শ দিয়েছেন। তো শৈল ভাই আরেকটা বিষয় ওই একটু বলবেন, সেটা হলো ধরেন একজন খামারি সে একটু পরামর্শ নিল বা একটা ফার্ম ভিজিট করলো, সব কিছুই করলো, তারপরে যখন সে শুরু করবে কি পরিমাণ ক্যাপাসিটি নিয়ে শুরু করলে তার জন্য ভালো হবে বেশি? আসলে যদি সে নিজে কাজ করতে পারে, নিজে কাজ করা পারলে বোধহয় আপনি 10টা বা 20টা দিয়ে শুরু করলে কোনো সমস্যা নেই। যখন নিয়ে একটা লোক দিয়ে আপনি শুরু করবে তার কিন্তু আপনি কম দিয়ে আপনি শুরু করলে কিন্তু আপনার পোষাবে না। দেখা গেছে আপনার প্রথম অবস্থায় ফার্ম যেই দিবেন, আমি মনে করি ফার্ম যেই দিবেন প্রথম অবস্থায় চেষ্টা করবেন যে আমি নিজে যতটুক পারি এইটা দিয়ে আমি ঠিক আছে শুরু করব। কেউ 10টা দিয়ে শুরু করেন, কেউ 20টা দিয়ে আপনি শুরু করেন। একটা লোকে যদি ঠিক মতন যদি আপনি গাছ থাকে তাহলে কিন্তু 150 ছাগল কিন্তু পালা কিন্তু সম্ভব একাই, ঠিক আছে। কিন্তু সম্পূর্ণ ঘাসটা ভালো মতন ঠিক আছে আপনি গাছ থাকতে হবে। দেখা গেছে আপনি ঘাস করছেন মোটামুটি আপনার ছাগল হলাম 150,
আপনি ঘাস করছেন 30%, ওই ঘাস মনে করেন আপনি বললাম 1 সপ্তাহ খাওয়ানোর পরে আর আপনার ঘাস নাই। এখন চক ভরে মনে করেন কাশিয়ার বস্তা নিয়ে দূরাইলে পদে সারাদিন ভরে ঘাস কাটা পারবেন আপনার বললাম 2 বস্তা। এই 2 বস্তা গাছতে তার আপনার ছাগল পালা আপনার সম্ভব না। আবার বর্তমানে আপনি দেখেন 1 কেজি ভুসির দাম আপনি 60 টাকা। কীভাবে মনে করেন ভুসি খাবেন? দেখা গেছে আপনার ভুসি হালকা পাতলা কিছু খাওয়ান, কোনো সমস্যা নাই। যখনই দেখবেন আপনার ঘাস নাই গে, তখন 2 টাইমে আপনার দানাদার খাওয়াইলে পদে আপনার দেখা গেছে আপনার যে পরিমাণ খরচ হবে তাতে আপনি ঠিক আছে বাচ্চা বেঁচে যে আপনি ঠিক আছে মানে ইটা আসবে, ওইটা দিয়ে আপনি ঠিক আছে দেখা গেছে আপনি খাউন দিয়ে আপনি পোষাবে না। অবজিয়ারে দেখা গেছে আপনার অনেকজন আছে এরকমভাবে খামার কিন্তু আপনি বাদ দিয়ে দেয়, যে দেখলাম যে আমার ফার্মে আপনি খরচ হয়েছিলাম 1 লাখ টাকা, এখন দিয়ে আমি বাচ্চা বেচলাম 70,000 টাকা, আমার 30,000 তুললাম এনেই নাই কে, তাহলে আমার চুম তো লস। ঠিক আছে, দেখা গেছে চিন্তা না করে 6 মাস 1 বছর করে অনেকজনের খামার আপনি বাদ দিয়ে দেয়। তাই আপনারা যেই খামার করবেন তা আপনারা অতি প্রথম চিন্তা ভাবনা করবেন ঘাসটা পরিপূর্ণ হওয়ার পরে তা আপনারা ছাগল যে কোনো একটা ফার্ম থেকে ঠিক আছে, আমার কাছে যে নিতে হবে কিন্তু তা না, আমি কিন্তু ভাই ছাগল ওরকমভাবে ঠিক আছে বিক্রি করি না, সবসময় আমার কাছে থাকেও না। আপনারা যে কোনো একটা ফার্ম থেকে ছাগল নিয়ে আপনারা শুরু করে আপনারা ঠিক আছে করবেন। ছাগল ভ্যাকসিন দেওয়া থাকবে, ছাগলের কোনো মরণের কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে তো আপনার এগুলি তো মরণশীল, মানুষ বা পশু পাখি এগুলি ঠিক আছে কার কখন ঠিক আছে আপনার ডাকাশ পেশিরে তো আপনার বলা যাবে না। তা আপনি মোটামুটি একটু সেফ থাকার জন্য যে এই রোগের জন্য আপনি ছাগলটা যেমন আপনার ভয়াবহ, এই রোগের জন্য আপনি ছাগল আপনার মারা যাবে না পিপিআরের জন্য। আর এমনি ছাগলের আপনার পিপিআরটাই মেন। আর এমনি সাধারণত আপনার ঠান্ডা জ্বর বা আপনার বিভিন্ন ঠিক আছে আপনার পেট ফাঁপা এইগুলি দেখা গেছে 5 টাকার 10 টাকার ওষুধ খাওয়াইলে কিন্তু ছাগল আপনার সুস্থ হয়ে যাবে। তা আপনি মেন পিপিআরের 6 মাস পর আপনি পিপিআরে ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন দিলে বোধ ছাগল আপনার ভালো থাকবে। আর পিপিআরের পাশাপাশি কি কৃমির ওষুধ কি খাওয়াইতে হয় সবসময়? হ্যাঁ, আপনি প্রথম আপনার ছাগলটা যখন আপনার বাচ্চা হবে, বাচ্চা হওয়ার মোটামুটি আপনার 20 থেকে 25 দিনের ভিতরে কৃমির ডোজ করবেন। কৃমির ডোজটা আপনি প্রথম খাওয়াইয়া তারপর আবার 21 দিন পর আবার একটা খাওয়াইবেন। খাওয়ানোর পরে তারপর আপনার 7 দিন পরে আপনি পিপিআরে মানে ওই কৃমির ডোজ খাওয়ানোর পরে সবসময় ছাগলকে আপনি লেবার টনিং ঠিক আছে খাওয়াইতে হইব। লেবার টনিং সর্বনিম্ন 5 থেকে 7 দিন একটানা আপনার খাওয়াইতে হবে। খাওয়ানোর পরে আপনি দ্বিতীয় আপনার কৃমির ডোজ খাওয়ানোর পরে 7 দিন পরে আপনি ভ্যাকসিন দিয়ে দিবেন। ভ্যাকসিন দিলে পরে আপনার ছাগলের কোনো সমস্যা হবে না। আর যে ঘর বাসস্থান নির্মাণের যে বিষয়টা আছে এই বিষয়ে আমরা একটু আলোচনা করি। সেটা হলো একজন খামারি যখন ঘর তৈরি করবে আসলে সে কি বাঁশ টাস দিয়ে তৈরি করলে ভালো হবে, না টিনের ঘর দিলে ভালো হবে, না বিল্ডিং করলে ভালো হয়, কোনটা? আসলে ভাই আপনার ঘরটা আপনার বিল্ডিং ওটা আপনার অনেক টাকার আপনার বিষয়, বা আপনি কেউ যদি আপনি কিরকম মোটামুটি যার আয় বুঝ যাবে। এখন আমি যদি কামাই করি 10 টাকা, এখন আমি যদি আপনার 20 টাকা তো খরচ করলে বলে তো আমার তো আপনার ঋণ হইতে হইব। আমি চিন্তা ভাবনা করুন যে আমি 10 টাকা ঠিক আছে ইনকাম করি, আমি মোটামুটি 9 টাকা 8.5 টাকা ভাঙার চেষ্টা করব। তাই যার যেরকম আপনার ইনকাম আছে ওই টাকার উপরে ঠিক আছে আপনি ঘর করতে পারেন। দেখা গেছে অনেকজন যা বারে কি আর আপনার মাত দিব, তাহলে একবারে মনে করেন ঘরটা ঠিক আছে করি 2-4-50 বছর আর ঘর ঠিক আছে আপনি জরুর লাগবে না। ওরকমভাবে যদি কেউ চিন্তা ভাবনা করেন সমস্যা নেই। তাই বিল্ডিং করেন আর যাই করেন আপনাদের কিন্তু মাসাল করে কিন্তু দিতেই হবে। মাটি থেকে সর্বনিম্ন আপনার 3 ফিট 3.5 ফিট 4 ফিট আপনি যতটুকু প্রয়োজন ঠিক আছে আপনি দিতে পারেন। তা আপনি বিল্ডিং করলেও আপনি মাসাল করে দিতে হবে। সাগর কিন্তু আপনি ফ্লোরে কিন্তু আপনার রাখা যাবে না। তাতে আমার মনে হয় যে একটা বিজনেস তো সারা জীবন মানুষ নাও তো না, আপনার প্রথম অবস্থায় ঠিক আছে প্রথম অবস্থায় আপনার বিল্ডিংটা না দেওয়াটাই ভালো। তা আপনার ফার্ম দিলে বোধ আপনি কাঠ দিয়ে আপনি দিতে পারেন। ঠিক আছে, মানে নরমালি যে টিন কাঠের যে এটা হ্যাঁ আদর্শ, এটা দিয়ে আপনি ভালো হয়। সুপ্রিয় দর্শক, আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের কীভাবে একটি চারা ঘাস একদম শুরু থেকে কাটিং তৈরি করতে হয় এবং সেখান থেকে কীভাবে জাগে দিতে হয় এবং সেটাকে কিভাবে কোন জমিতে রোপণ করবেন এবং কি পদ্ধতিতে, সে বিষয়ে সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে আমরা আসবো পরবর্তী ভিডিওতে। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।